আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবার চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। একটা খারাপ খবর দিয়ে আপনাদেরকে আজকে ভিডিওটা শুরু করব। সবসময় ভালো খবর দেওয়ার চেষ্টা করি, বাট আজকে খারাপ খবরটা হচ্ছে যে আমাদের কম্পিউটার মার্কেটের সব ধরনের আইটি প্রোডাক্ট, সব ধরনের পেরিফেরালসের দাম কিছুটা হলে বেড়েছে এবং সামনে আরও বাড়বে, এই ধরনের নিউজ আছে। আপনারা যারা একটা পিসির প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করেন, প্রসেসর থেকে একদম কেসিং, কিবোর্ড, মাউস পর্যন্ত মোটামুটি সব প্রোডাক্টের দামই কিছু কিছু করে বাড়ছে। প্রসেসরের দাম বাড়ছে, মাদারবোর্ডের দাম কিছুটা বাড়ছে, এসিডির দাম খুব বেশি বেড়েছে। অনেক এসিডিতে 500, 600, 700 টাকাও বেড়েছে। র্যামের দাম 200 টাকা করে বেড়েছে। মোটামুটি অনেক প্রোডাক্টের দামই এখন অনেক বেড়েছে। কিছুদিন পরে চিন্তা করেছেন এটা পিসি বিল করবেন, বাজেট করে রেখেছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা এখনই পিসি বিল করে নেন, কারণ সামনে হয়তো অনেক প্রোডাক্টের দাম বেড়ে যাবে। এখন যেই পিসিটা আপনি 40 দিয়ে কিনবেন সেটা হয়তো সামনে 4-5 হাজার টাকা বেশি দিয়ে কিনতে হতে পারে। বন্ধুরা, আজকে পুরো অফারটা নিয়ে আসছি 39,500 টাকা দিয়ে AMD Ryzen 5 56GB এই প্রসেসরটা দিয়ে অনেকেই এই ধরনের বাজেটে পিসি বিল করতে চান, ফুল একটা পিসি বিল করতে চান, কিবোর্ড, মাউস এবং মনিটর সহ, তাদের জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও হবে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেক ইনফরমেশন পেয়ে যাবেন ভিডিও থেকে। আর AMD Ryzen 5 56GB এই প্রসেসরের সাথে অন্যান্য কী কম্পোনেন্ট দিয়ে 39,500 টাকার মধ্যে এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। চলুন সবাই একটু দেখে আসি। AMD Ryzen 5 56GB Cisco 12 9GB ক্যাশ মেমোরি সহ এই প্রসেসর রেডি করা আছে এবং রেডিওনের গ্রাফিক্স আপনারা পাবেন এই প্রসেসরে। 370 থাকবে, আনঅফিসিয়াল একটা প্রসেসর হবে। যেহেতু অলওয়েজ বলে থাকে যে আনঅফিসিয়াল প্রসেসর নিলে কোনো প্রবলেম নেই, যেহেতু অনেকে বাজেটটা টাইট থাকে, বাজেট কমাতে চান, আনঅফিসিয়াল দিয়ে পিসি বিল করে বাড়তি একটা র্যাম বা এসিডিটা বাড়িয়ে নিতে পারেন, পিসির পারফরমেন্সটা বাড়িয়ে নিতে পারেন। এই জন্য আনঅফিসিয়াল প্রসেসর দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি এবং 2 সপ্তাহ আগের তুলনায় এখন এই প্রসেসরের দামটা কিছুটা বেড়েছে। আপনাদেরকে হয়তো আগের প্রাইসটা করে আমি অফার দিতে পারি নাই বলে দুঃখিত। তবে যেহেতু একটু আগেও বলেছি যে সব ধরনের পেরিফেরালসের দাম বেড়েছে, সো আপনারা এখনই আপনার পছন্দের পিসিটা বিল করে নিতে পারেন, সামনে হয়তো অনেক বেশি দিয়ে পিসিটা কিনতে হতে পারে। আর আজকে আপনাদের পছন্দের AMD Ryzen 5 56GB এই প্রসেসরটা দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। প্রসেসরের পাশাপাশি খুব সুন্দর একটা মাদারবোর্ড রেখেছি। যেহেতু আমি বলেছি যে 39,500 টাকা দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি, 22 ইঞ্চি বর্ডারলেস একটা মনিটর সহ, কিবোর্ড মাউস সহ, এই জন্য এই মাদারবোর্ডটা পছন্দ করেছি এই অফারে। এবং বাজারে ওয়ান অফ দ্য বেস্ট সেলিং মাদারবোর্ড, কমপ্লেন খুবই কম, এই জন্য এই মাদারবোর্ডটা দিয়ে অফারটা নিয়ে আসছি। MSI RAMSR B450MA Pro Max এই মডেলের মাইক্রোসের মাদারবোর্ড দিয়ে অফারটা নিয়ে আসছি। আপনারা জানেন A সিরিজ থেকে B সিরিজের মাদারবোর্ডগুলোর পারফরমেন্স অনেকটা বেটার হয় এবং যেহেতু দাম আগের তুলনায় কিছুটা কম, বাজেট ফ্রেন্ডলি এটা মাদারবোর্ড হবে। সবকিছু চিন্তা করে MSI B450MA Pro Max এই মাদারবোর্ডটা দিয়ে অফারটা আজকে নিয়ে আসছি। অরিজিনাল গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড হবে, 370 থাকবে, 2টা র্যাম স্লট, একটা M.2 স্লট, HDMI এবং DVI পোর্ট সহ এই মাদারবোর্ড রেডি করা আছে। আর 8,000 টাকার আশেপাশে আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন এবং আমিও খুব ভালো একটা প্রাইসিং করে এই মাদারবোর্ডটা পিসি বিলে ইনক্লুড করেছি। মাদারবোর্ডের পাশাপাশি অনেক দিন পরে OCPCর কিছু পেরিফেরালস দিয়ে অফারটা নিয়ে আসছি। যেহেতু অনেক দিন গ্যাপ ছিল, OCPCর র্যাম SSD অ্যাভেলেবেল ছিল না, বাট আবারও আসছে, বাজারে অ্যাভেলেবেল হয়েছে, এই জন্য OCPCর র্যাম দিয়ে অফারটা নিয়ে আসছি। OCPCর Extreme 8GB 32 মেগাহার্টসের গেমিং র্যাম দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। ব্ল্যাক হিটসিং সহ র্যামটা রেডি করা আছে, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে এবং এই র্যামের দামটাও আগের তুলনায় কিছুটা বেড়েছে। আপনারা হয়তো ভিডিওর ডেসক্রিপশনে র্যামের প্রাইসটা দেখে একটু মন খারাপ করবেন, প্লিজ মন খারাপ করবেন না, যেহেতু আমি বলেছি যে সব ধরনের পেরিফেরালসের দামটাই বেড়েছে, সো র্যামের দামটাও বাড়াতে হয়েছে। যেহেতু ইম্পোর্টার বাড়িয়েছে, আমরাও একটু বাড়াতে হয়েছে। OCPCর 8GB 32 মেগাহার্টসের গেমিং র্যামটা এই পিসি বিলে রেখেছি। র্যামের পাশাপাশি খুব চমৎকার একটা NVMe দিয়েছি, OCPCর MFL এই মডেলের 256GB একটা NVMe দিয়ে অফারটা নিয়ে আসছি। 5 বছর ওয়ারেন্টি থাকবে, খুব ভালো রেসিপি পাবেন, অফিসিয়াল একটা NVMe হবে এবং যেহেতু পারফরমেন্স ভালো, কমপ্লেন কম, সব কিছু চিন্তা করে OCPCর MFL এর 256GB NVMe দিয়ে পুরো অফারটা আজকে নিয়ে আসছি। NVMe এর পাশাপাশি খুব দাম একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। সব ভিডিওতে আমি অলওয়েজ বলে থাকি যে পাওয়ার সাপ্লাই সবসময় ভালো নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু পাওয়ার সাপ্লাইয়ের উপর পুরো পিসির পারফরমেন্সটা অনেকটাই ডিপেন্ড করে। পাওয়ার সাপ্লাইয়ের কারণে অনেক পিসির অনেক ডিভাইস পুড়ে যায়, অনেক সমস্যায় ওয়ারেন্টি ভয়েড হয়ে যায়, এই জন্য পাওয়ার সাপ্লাই অবশ্যই ভালো নেবেন। ডার্ক ফ্ল্যাশের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। ডার্ক ফ্ল্যাশের BK450 এই মডেলের 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়ে পুরো বিলটা আজকে সাজিয়েছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং যারা 2500 থেকে 2600 টাকার মধ্যে একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই চান, 3 বছর ওয়ারেন্টি সহ, ডার্ক ফ্ল্যাশের BK450 ওয়ান অফ দ্য বেস্ট পাওয়ার সাপ্লাই হবে। আর পছন্দ মতো এই পাওয়ার সাপ্লাই পিসি আমি ইনক্লুড করেছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব সুন্দর একটা মনিটর দিয়েছি। আমি যেহেতু বলেছি যে পুরো বিলটা আজকে আমি মনিটর সহই সাজিয়েছি, এই জন্য ভেলোটপের VFN এর একটা মনিটর দিয়ে অফারটা নিয়ে আসছি।
22 BF এই মডেলের BF প্যানেলের একটা 22 ইঞ্চি মনিটর সহ অফারটা নিয়ে আসছি। 75 হার্টজ একটা মনিটর হবে, বর্ডারলেসের মনিটর হবে এবং ইউজাররা প্রচুর পিসি নিচ্ছে এখন এই মনিটর দিয়ে, যেহেতু বাজেট ফ্রেন্ডলি একটা মনিটর 8,000 টাকার আশেপাশে এই মনিটরটা পাওয়া যায়, এই জন্য ইউজাররা অনেক কোয়ারি করে এই মনিটর। আর আপনাদের পছন্দের কথা চিন্তা করে বেলোটপের 22 ইঞ্চি এই মনিটরটা পিসিবিলে ইনক্লুড করেছি। মনিটরের পাশাপাশি নতুন একটা কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। এর আগে কম্পিউটার কেসটা নিয়ে আমি আপনাদের সামনে আসে নাই। আপনারা হয়তো ওভোর E335T একটা কম্পিউটার কেস দিয়ে অনেক পিসি বিল করেছেন, অনেক রিভিউ দেখেছেন। তার বিকল্প হিসেবে এই কম্পিউটার কেসটা আছে ওভোর X10 এই মডেলের একটা কম্পিউটার কেস দিয়ে অফারটা নিয়ে আসছি। সামনে গ্লাস, সাইডের টেম্পার গ্লাস, সামনে পিছনে বলে 4টা 8GB চেঞ্জিং ফ্যান সহ, এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে এই কম্পিউটার কেসটা রিমোট কন্ট্রোল সহ আসছে। এবং এটা রিমোট কন্ট্রোল ছাড়াও একটা ভেরিয়েন্ট আছে, আপনারা যারা রিমোট কন্ট্রোল সহ নিতে চান চাইলে নিতে পারবেন। আর যারা একটু কম বাজেট করে রিমোট কন্ট্রোল ছাড়া নিতে চান সেটাও নিতে পারবেন, প্রাইস কিছুটা কমে যাবে। বাট আমি রিমোট কন্ট্রোল সহ এই কম্পিউটার কেসটায় অফারটা নিয়ে আসছি। ওভোর X10 এই মডেলে মিড টাওয়ার একটা কম্পিউটার কেস দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। খুব সুন্দর লুকরিভ একটা কম্পিউটার কেস হবে এবং বাজারের মধ্যে আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। কম্পিউটার কেসের পাশাপাশি আইম্যাসের AN300 এই মডেলে কিবোর্ড মাউস একটা গেমিং কম্বো সেট রেখেছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং 1,000 টাকার আশেপাশে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন। একটা ভালো একটা কম্বো সেট হবে। যাদের বাজেট 39,500 টাকা, AMD Ryzen 5 56GB এই প্রসেসর দিয়ে এটা পিসিবিল করতে চাচ্ছেন, আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। আর ভিডিও পছন্দ হলে যদি এই পিসিটা নিতে চান অথবা আপনার পছন্দের মতো এই বাজারের মধ্যে যে কোনো ধরনের পেরিফেরালস নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে পিসি অথবা যে কোনো ধরনের ডিভাইস নিতে পারবেন। আমার সেই যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4 লিফটে চাইড, সুভাষ সরকার আইসি ভবন, নীলিফোর, ঢাকা। সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য। আর আসতে প্রবলেম হলে সরাসরি হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার করতে পারেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো কোরিয়ারের মাধ্যমে। যারা ইউনিভার্স টেকনোলজি এবং ইউনিভার্স টেকনোলজি 2.0 দুইটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেছেন বা দেখছেন বাট এখনও সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, অনেক ইনফরমেশন নতুন নতুন পেয়ে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।